লাল খয়েরি টানস্টেকের ব্র্যান্ডের ফ্রিজ, লাল খয়েরি ফ্রিজ 250 লিটার ফ্রিজ, 250 লিটার। ভিতরে তো দেখান, ভিতরে দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, দুইটা গ্লাস আছে, প্রোটেক্টর গ্লাস সবকিছু ওকে আছে। এই ফ্রিজটা আজকে এটাও আজকে অফার দিয়ে দেবো, জান। কি অফার? 22,000 টাকা না, এটা একবারে করে দিলাম 16,000 টাকা। 16,000 ভাই, রাউন্ডে কমাই দিয়ে একটু দেন ভাই। আচ্ছা জান, 15 করে দিলাম। 15,000 ফাইনাল। ফাইনাল। ফয়সাল ভাই দেখেন, একটা হলো কোরিয়ান ব্র্যান্ডের ফ্রিজ দেখাবো, হোয়াইট কালার ফ্রিজ, একটা গর্জিয়াস একটা ফ্রিজ, কোরিয়ান ব্র্যান্ডের। হ্যাঁ কোরিয়ান ব্র্যান্ডের। ডায়ো ব্যাগটা বই রাখছেন ভাই? হ্যাঁ ভাই, ব্যাগটা রাখছে ওই যে নন পোস্টের উপরে ডিপ। হ্যাঁ উপরে ডিপ, নিচে নরমাল। নিচে নরমাল। এই দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে, পকেট টকেট সবকিছু কমপ্লিট, সব আছে ইনশাআল্লাহ, একদম ফ্রেশ। আচ্ছা কত লিটার? এটা আপনার হলো লিটার হলো 220 লিটার। আচ্ছা দাম কেমন ফ্রিজের? এটার দাম হলো 14,000 টাকা না, একবারে করে দিলাম 12,500 টাকায়। 12,500? হ্যাঁ।